আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এইচপি 15s DU1 XXX ল্যাপটপের র্যাম আপগ্রেডাইজেশন। তো সাথে থাকুন। আমরা প্রথমে স্ক্রুগুলো খুলে নিব। এই দুই কোনায় দুইটি স্ক্রু আছে। আর এই যে এই রাবারের যে প্রোটেক্টর আছে এইখানে একটি আছে, আর এইখানে এটা আমরা তুলব। এখানে মোট 4টি আছে, এই 4টি আমি রিমুভ করব। স্ক্রু খোলা শেষ। এখন আমি ল্যাপটপটি এভাবে নেব। কাঁচের গ্লাসের উপরে কাজ করছে জন্য একটু সমস্যা হবে, তারপরও দেখাচ্ছি। এই যে এই পার্টটা আমরা এভাবে খুলে নিব। কোনো রাবারের রিমুভার হলে ভালো হয়। আমরা রাবারের একটা রিমুভার নিয়েছি। কাঁচের গ্লাসের উপরে কাজ করছে জন্য একটু সমস্যা হচ্ছে, স্লিপ করছে। তো এইভাবে 4-5টাতে প্রেস করবেন এই রিমুভার দিয়ে। প্লাস্টিকের রিমুভার এই জন্য ব্যবহার করবেন, এতে করে ল্যাপটপে স্ক্র্যাচ পড়ে না, কোনো জায়গায় সেভাবে দাগ পড়ে না। এই জন্য আপনারা প্লাস্টিকের রিমুভারই ব্যবহার করবেন। চার পাঁচটা খোলা হয়ে গেছে। এখন আমার এটা কভার অটো উঠে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা চাইলে এখান থেকে সব কিছুই রিপ্লেস করতে পারবো। র্যাম, হার্ড ডিস্ক, ব্যাটারি, কুলিং ফ্যান সব কিছুই। তো আমরা র্যাম রিপ্লেস করব। তো র্যাম রিপ্লেস কেন করব? যদি আপনার ল্যাপটপের র্যামের পরিমাণ কম থাকে সেই ক্ষেত্রে আপনি বাড়িয়ে নিতে পারেন। এখানে একটি র্যাম আছে, আপনি চাইলে আর একটি র্যাম লাগিয়ে নিতে পারেন, সেটা একটা অন্য ইস্যু। আর যদি আপনার ল্যাপটপ মনে হচ্ছে যে চালু আছে কিন্তু রান করছে না, বা যে লাইটটি আছে লাইটটি ব্লিম করতেছে কিন্তু ডিসপ্লে আসছে না, সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার র্যামতে প্রবলেম আছে। র্যামের প্রবলেমের কারণে ডিসপ্লে আসছে না। যদি 2টি র্যাম থাকে সেই ক্ষেত্রে একটি একটি করে আলাদা আলাদা করে চেক করবেন। যে কোনো একটি নষ্ট হলেও ডিসপ্লে আসে না, নষ্টযুক্ত র্যামটি আপনি বাদ দিয়ে অন্যটি দিয়ে চালাতে পারবেন, অথবা নতুন একটি র্যাম রিপ্লেস করতে পারবেন। তো র্যাম খুলবেন কিভাবে? এই যে 2-5টা প্রেস করলে খুলে যাবে। র্যাম যদি এক্সটেন্ড করতে চান তাহলে এই স্লটেও এইভাবে লাগিয়ে নেবেন। যেহেতু আমি পরিবর্তন করছি না, জাস্ট দেখানোর জন্যই, সুতরাং এইভাবে লাগাতে পারবেন। র্যাম আমরা আপগ্রেড করার জন্য এভাবে লাগাই, এবং নষ্ট হলেও আমরা এইভাবে রিপ্লেস করি। তো র্যাম লাগানো শেষ। আমরা দেখব যে ডিসপ্লে আসে কি না। ডিসপ্লে না আসলে আমরা যদি স্ক্রু লাগিয়ে ফেলি আবার পুনরায় খোলার একটা কষ্ট আছে, এই জন্য আমরা প্রথমে চেক করে নিব, তারপর স্ক্রু লাগাবো। যেহেতু ডিসপ্লে এসেছে সুতরাং আমরা ব্যাক কভার লাগিয়ে নিতে পারি। ব্যাক কভারটা লাগিয়ে নিব ঠিকঠাকভাবে, যেভাবে খুলেছি সেভাবেই লাগাবো। এগুলো একটু চাপ দিয়ে লাগিয়ে নিব। ওকে, এখন স্ক্রু লাগিয়ে নিব।
স্ক্রু লাগানো শেষ।